হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল মাই ড্রিম ওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাতে নিয়ে যাচ্ছি নেওরা ভ্যালি অভয়ারণ্যের সবথেকে ফেমাস যে ট্যুরিস্ট স্পটটা রয়েছে ছাঙ্গে ফলস। সেখানে এই ছাঙ্গে ফলস দেখার জন্য প্রতিদিন প্রচুর গাড়ি আসে এই নেওরা ভ্যালিতে, আর প্রচুর ট্যুরিস্ট আসে এই ছাঙ্গে ফলসের সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু বন্ধুরা, একটা সবচেয়ে মুশকিলের ব্যাপার হলো এই ছাঙ্গে ফলস দেখতে যাওয়ার জন্য তোমাদেরকে মোটামুটি প্রায় 1.5 কিলোমিটার রাস্তা ট্রেকিং করে অনেকটা নিচে নেমে যেতে হবে, তারপরেই তোমরা দেখতে পারবে সেই ছাঙ্গে ফলসকে। আমি তোমাদেরকে পুরো রাস্তাটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। দেখো রাস্তাগুলো কেমন, কোথাও মাটি, কোথাও কাদা, কোথাও উঁচু নিচু। এই যে দেখতে পাচ্ছ ডান দিকে, এখানে হলো টিকিট কাউন্টার। এখানে ঢোকার জন্য পার হেড 20 টাকা করে টিকিট কাটতে হবে তোমাদেরকে। অনেক গল্প শুনেছি এই ছাঙ্গে ফলসের, তাই আমারও দেখার ইচ্ছে হয়েছিল। আর ট্রেকিং করার এই একটা সুবর্ণ সুযোগ আমি হাতছাড়া করতে চাইনি, তাই আমি আজকে চলে যাচ্ছি এই ছাঙ্গে ফলস দেখার জন্য। বন্ধুরা, ট্রেকিংয়ে যাওয়ার জন্য তোমাদেরকে একটা লাঠি হাতে করে নিয়ে যেতে হবে, তাতে করে হাঁটা চলার সুবিধা হয়। কারণ এখানে অনেকটা উঁচু নিচু, খাড়া বাঁকা সব ধরনের রাস্তা রয়েছে। মানে কিছুটা এগোলে আবার কেমন রাস্তা পাবে সেটা কেউ বলতে পারে না। এই দেখো, এখানেই দেখো কিছুটা নিচু, আবার কিছুটা। এখানে সিঁড়ি করার চেষ্টা চলছে, এখানে সিঁড়ি হবে আর কিছুদিন পরেই। কোথাও কোথাও রাস্তা কিছুটা ভালো, আর কোথাও কোথাও একদমই খারাপ। বৃষ্টির সময় তো আরও কষ্ট এদিক দিয়ে হাঁটা। আমরা অনেকটা নেমে এসেছি, যারা উঠে আসছে তাদেরকে শুধু জিজ্ঞেস করছিলাম আর কত দূর যেতে হবে। ঘন জঙ্গলের মাঝখান দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছিল, কিন্তু অনেকটা নামার পরও যখন ছাঙ্গে ফলসের চেহারাও আমরা দেখতে পাচ্ছিলাম না, তখন একটু মনে কষ্ট হচ্ছিল আর ভাবছিলাম না জানি আরও কতটা হাঁটতে হবে। কিছুটা ক্লান্ত বোধ করছিলাম, আর নিচ থেকে আওয়াজ পাচ্ছিলাম যে আরও নিচে যেতে হবে। দেখো বন্ধুরা, যারা উঠে আসছে তাদের দেখতে পাচ্ছ কিনা, ওখানে একটা বাচ্চা ছিল যে কিনা খুব কান্না করছিল। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এখানে আসার সময় তোমাদের কষ্ট হলেও তোমরা বাচ্চাকে নিয়ে এখানে আসবে না, বাচ্চাকে রেখে আসবে। কারণ ছোট বলো বা 10-11 বছরের বাচ্চাদেরও এখানে হাঁটার খুব কষ্ট হয়। ছোট বাচ্চা কোলে নিয়ে হাঁটা যায় না। তোমরা নামতে পারবে বাচ্চা কোলে নিয়ে, কিন্তু যখন উঠে আসবে তখন তোমরা বুঝতে পারবে যে কতটা কষ্টকর বাচ্চা কোলে নিয়ে ওঠা। তাই বন্ধুরা, তোমরা বাচ্চা নিয়ে নিচে নেমো না। 8-10 বছরের বাচ্চারাও, যাদেরকে আমি দেখেছিলাম ওখানে গিয়েছিল, সেই বাচ্চাগুলোরও উঠে আসতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আর ছোট বাচ্চা বুঝতেই পারো, বাচ্চাদের রাত্রি করে তারপর পায়ে ব্যথা, কান্নাকাটি শুরু হয়ে যাবে। তাই বন্ধুরা, এই রকম রাস্তায় তোমরা বাচ্চা নিয়ে কখনোই এসো না। শুধুমাত্র ইয়াং বয়সের যারা আছো তাদের জন্য এটা একটা বড় অ্যাডভেঞ্চার হবে, তারা এখানে ঘুরতে যেতে খুব ভালো লাগবে। কিন্তু বাচ্চা নিয়ে আর বয়স্ক যারা, তাদের পক্ষেও খুব কষ্টকর। আমি এমন একজনকে এখানে পেয়েছিলাম যার কিনা হার্ট অপারেশন হয়েছিল, হার্টের পেশেন্ট। তিনিও গিয়েছিলেন সেখানে, কিন্তু দুর্ভাগ্যবশত তার ওঠার সময় প্রচণ্ড কষ্ট হচ্ছিল এবং সে কিছুটা হাঁটছিলেন আর কিছুটা বসছিলেন। তাই বন্ধুরা, বয়স্করও যারা আছো তাদেরও এখানে যাওয়াটা উচিত হবে না। কিছুটা রাস্তা যখন ভালো থাকে তখন তো মনে হয় হেঁটে যেতেই পারবো, কিন্তু যখন উঠতে হয় পাহাড়ের রাস্তা বেয়ে, তোমরা জানো যে পাহাড়ে ওঠা কতটা কষ্টের। আমরা অনেকটা নেমে এসেছি, কিন্তু এখনও পৌঁছতে পারিনি ছাঙ্গে ফলসে। আমরা অনেকটাই ক্লান্ত এখন, আর শুধু ভাবছি কখন গিয়ে পৌঁছবো ছাঙ্গে ফলস দেখার জন্য। যারা উঠে আসছিল তাদের প্রত্যেককে জিজ্ঞাসা করে যাচ্ছিলাম আর কত দূর যেতে হবে। সবাই শুধু বলছিল আরও নিচে যেতে হবে, আরও নিচে যেতে হবে। আমরা শুধু নিচেই যাওয়ার অপেক্ষায় ছিলাম আর কতটা যাব। এই দেখো বন্ধুরা, কোথাও কোথাও টাইলস পাতা, রাস্তা বেশ ভালো। কিন্তু বন্ধুরা, তোমরা তো দেখলেই রাস্তা কতটা খারাপ। তাই বৃষ্টির মধ্যে এখানে নামাটা খুব কষ্টকর হবে, তাই তোমরা সাবধানে নামবে। আর যারা কম বয়সী মেয়ে বা বউ আছো, তারা
উঁচু জুতা পরে কখনোই এখানে নামবে না, কারণ তোমাদের অনেক কষ্ট হবে হেঁটে নামতে আর ওঠার জন্য। বন্ধুরা, আমি পৌঁছে গেছি সেই সুন্দর সাঙ্গে ফলসের কাছে। কেমন লাগছে তোমাদের এই শব্দটা? বেশ অসাধারণ না হলো? যতটা কষ্ট করে নেমে এসেছি এই সাঙ্গে ফলসকে দেখার জন্য, সেই কষ্ট সার্থক হয়ে গেছে। সাঙ্গে ফলস দেখে মনটা খুশিতে ভরে উঠেছে। সত্যিই অপরূপ সুন্দর। অনেকটা উঁচু থেকে এই ঝর্ণার জলটা পড়ছে, আর এর আওয়াজ তো বন্ধুরা শুনলেই খুবই ভালো লেগেছে। নিচে নেমে যেন মনে হচ্ছে কোনো গুহার মধ্যে নেমে এসেছি। অপরূপ সুন্দর, আর এতটা জলের স্পিড, এতটা জলের শব্দ, বেশ ভালো লাগছিল। আমরা অনেকটা উঁচুতে দূরে দাঁড়িয়ে আছি, তারপরেও এখানে জলের ছিটে ফোঁটাগুলো আসছে আমাদের গায়ে, আর বেশ ঠান্ডা জল, খুবই ভালো লেগেছে। কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই সাঙ্গে ফলস? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরাও অবশ্যই এখানে ঘুরতে এসো, সামনাসামনি সাঙ্গে ফলসের সৌন্দর্য দেখতে।